look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you, dripping wet, nervous when I speak, so I... Hi everyone, welcome to my channel. আমি পায়েল। তো আজকে হচ্ছে 25 অক্টোবর আর এখন বাজে সকাল 6:30। আমি ভোর বলতে যাচ্ছিলাম। তো আজকে আমরা যাচ্ছি পুরীতে আর আমাদের ট্রেন হচ্ছে সকাল 9টা 15-20 এরকম টাইমে ট্রেন আছে। তো আমরা একটু সকালই রেডি হয়ে গেছি। বাকি যা টুকটাক গোছগাছ আছে এগুলো আর কি মা করছে, আমিও সাথে সাথে দেখছি। তো বেশি লেট করতে চাইছি না, তাড়াতাড়ি মোটামুটি 7টা 7:30 টাইমে মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে যাব। তো তাড়াতাড়ি এই জন্য সকাল রেডি হয়ে নিয়েছি। মা ওখানে হচ্ছে, মা পুরো রেডি হয়ে গেলে তারপর মাকে ব্লগেতে নিচ্ছি। এখানে আমাদের লাগেজগুলো সুন্দর করে সাজানো গোছানো আছে। একটু পরেই জাস্ট আমরা বেরিয়ে যাব। তো কদিন ধরেই খুব নিউজে দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, সাইক্লোন, এইসব নিয়ে মা ভীষণ একটু টেনশন করছিল যে কি হবে যাওয়ার দিন। সকালবেলা বৃষ্টি হলে ভীষণ একটু চাপের হয়ে যায়। তো যাই হোক, লাকিলি এখন সকালবেলা বৃষ্টিটা হচ্ছে না। কালকে রাত্রিবেলা যদিও হালকা একটু, মানে রাত্রে নয় বিকেলের দিক করে একটু সন্ধ্যার দিকে একটু বৃষ্টিটা হচ্ছিল। তো এখন তো হচ্ছে না। যাই হোক, আমরা মোটামুটি ভালোভাবে যেতে পারলে বাঁচা যায়। তো মা রেডি হয়ে গেছে, এখন একটুখানি আনন্দে আছে, অনেক দিন পর পুরী যাবে। তো যাই হোক, ভালোভাবে আমাদের যাওয়াটা হলে আর কি বাঁচা যায় আর কি। তো রেডি একদম, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়েছে। ক্যাব বুক করছি আমি, তুমি যাও বসো এবার। তো এবার আমি গিয়ে আগে ক্যাবটা তাড়াতাড়ি বুক করবো, তারপর বেরোবো। কারণ তাড়াতাড়ি বেরোতে চাইছি, বেশি লেট করতে চাইছি না। স্টেশনে গিয়ে মানে স্টেশনে বসে ওয়েট করাটা অনেক বেটার, কারণ দেরিতে বেরিয়ে তাড়াহুড়ো করাটা আমার একদমই ভালো লাগে না। তো আমরা হাতে টাইম নেই, অনেকটা টাইম নিয়ে আমরা বেরিয়ে যাবো আর কি। সময় এখন 7:30 আর আমরা স্টেশনে চলে এসেছি, বেশ কিছুটা স্টেশনেতে চলে এসেছি। এখন বসে আছি, মা এখানে ক্যামেরা। তো অ্যানাউন্স করে দিয়েছে যেরকম 9টা 15-তে ট্রেন, আমরা আগে থেকে চলে এসেছি। এখন এখানে বসে এখন ওয়েট করবো, আর ওখানে গিয়ে তারপর ট্রেনে উঠে যতটা পসিবল ব্লগ করবো, তা নাহলে একদম পুরীতে গিয়ে তারপরে ব্লগ করবো। তো এই হচ্ছে ব্যাপার। মা এখন চুপচাপ করে বসে আছে। কিছু বলো? বসে থাকি, যতক্ষণ না পুরী যাচ্ছে ততক্ষণ আমার শান্তি। এত বাধা পেয়েছি না, তাই এখন মা ভাবে যতক্ষণ আগে ফাইনালি পুরীটা পৌঁছলে মায়ের শান্তি। বাবুর জানলা পড়েছে, বুঝছিস তো, বাবুর এই গেলে জানলা। এখন ট্রেনে উঠে পড়েছে, এখানে মা উইন্ডো সিট পেয়ে আছে। তো এখানে আর কি ব্লগ করবো ট্রেনেতে। আগে টুকটাক খাওয়া দাওয়া চলবে, এরমভাবে চলবে। তারপর ডিরেক্ট একদম পুরীতে গিয়ে তারপরে পুরো ব্লগ করছি। আর মা ঠিক আছে, সব খুশি এখন। যাই বৃষ্টি হয়নি, বৃষ্টিটা নিয়ে একটুখানি টেনশনে ছিল। সব কিছু হয়নি, ভালোভাবে যেতে পারলে বাঁচা যায়। ভীষণ টায়ার্ড আছে, সারাদিন প্রায় 9 ঘন্টার ওপর প্রায় জার্নি করেছি। এখন সোজাই হোটেলে যাব, একটু ফ্রেশ হবো, তারপর আবার বেরোবো। তো এখন ডিরেক্ট হোটেলে যাওয়া যায়। এইদিকে বোঝা যায় 411।
তো আমরা হোটেলেতে চেক ইন করে গেছি, আর এবার গিয়ে ফ্রেশ হবো, আর এখানকার কোন হোটেল কী রুম সব কিছু ডিটেলস একটা আলাদা করে ভিডিও আমি বানাবো। ওখানে সব কিছু ডিটেলস আমি শেয়ার করে দেবো যে কী প্রাইস না সব কিছু। তো এখন গিয়ে আগে ফ্রেশ হয়ে গিয়ে ভীষণ টায়ার্ড লাগছে। ফ্রেশ হয়ে এখন একটুখানি ব্যালকনিতে এসেছি, ভিউটা এনজয় করছি, আর মা ফ্রেশ হচ্ছে। তারপরে আমরা একটু বেরোবো, সব কিছু কোন হোটেলে আছি কী প্রাইস সব কিছুই আমি ডিটেলসে একটা আলাদা করে সেপারেট ভিডিও বানাবো, সেখানে সব কিছু মেনশন করে দেবো। আপাতত এখানে আমি ভিউ এনজয় করছি ব্যালকনিতে বসে বসে। তো আমরা এই জাস্ট বেরোলাম, মা ফ্রেশ ট্রেশ হলো, একটু লেট হয়ে গেছে বেরোতে। এখন একটুখানি যাচ্ছে গিয়ে বিচের সামনেটা গিয়ে বসবো, আর খুব খিদে পাচ্ছে, আগে একটু কিছু খেতে হবে, জলটা সব জল। মা সরে এসো, সরে এসো, সরে এসো, অনেকটা আগে চলে এসছে জল। ভালো লাগছে কতদিন বাদে এটা। ভিডিও করতে করতে যাচ্ছে, আমার মা পুরো একদম বাচ্চাদের মতন হয়ে গেছে, যত বলছি বেশি সামনে যেও না, তোমরা তো সামনে চলে যাচ্ছ কেন, দূর থেকে দেখো। ভালো লাগছে? হ্যাঁ, একদম বাচ্চা হয়ে গেছে, একদম সামনে চলে যাচ্ছে রাত দুপুরবেলা। তো আমাদের এখানে মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার আমরা হোটেলেতে যাচ্ছি, ওখানে গিয়ে এবার আমরা ডিনারটা করব, কারণ এখন অনেকটাই দেরি হয়ে গেছে। অনেকটা দেরি হয়ে গেছে, তো আমরা বেশিক্ষণ আর সি বিচের এখানে বসলাম না, 1 ঘন্টার মোটামুটি ছিলাম। তো এবার আমরা হোটেলেতে চলে যাচ্ছি, ওখানে গিয়ে ডিনারটা করবো। আর আমার মাকে তো আর পুরো বাচ্চাদের মতন আচরণ শুরু করে দিয়েছে, আমরা চলে যাচ্ছি, তাদের বলছি খাচ্ছে এসো কাছে এসো। যাই হোক, এখন আমরা ডিরেক্ট হোটেলে যাচ্ছি। চলো। পরিষ্কার, আমারটা আরো ধোকা ধোকা লাগছে। তো এখন আমরা যে হোটেলে আছি, ওই হোটেলের নিচেতেই রেস্টুরেন্ট আছে, ওখানে খেতে এসেছি। তো ডিনার করে রুমে এসে ভালো করে ফ্রেশ হলাম। তো এখন আর সেরকম কিছু ব্লগে দেখানোর নেই, তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের এই ব্লগটায় যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলো না, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। 2 দিন আছে পুরীতে, তো ডেইলি মোটামুটি ব্লগ করার ইচ্ছা আছে, তো ব্লগগুলো দেখতে থাকো। আর চলো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই।